শীতকাল এলেই বাড়ে ঠান্ডা, কাশি, সর্দি ও জ্বরের প্রকোপ। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর আশায় অনেকেই ভিটামিন সি সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট নেওয়া বাড়িয়ে দেন। কিন্তু ভিটামিন সি নিয়ে সমাজে প্রচলিত ধারণার সঙ্গে বাস্তবতার মিল বেশ কমই। চিকিৎসকদের মতে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ভিটামিন সি গ্রহণে উপকারের চেয়ে ক্ষতির দিকটাই বেশি। চিকিৎসকরা জানান, ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও এটি কোনো ম্যাজিক ওষুধ নয়। শরীর নিজে থেকে ভিটামিন সি তৈরি করতে পারে না, তাই খাদ্যের মাধ্যমেই এটি গ্রহণ করতে হয়। ভিটামিন সি কেন জরুরি? চিকিৎসকদের মতে ভিটামিন সি শরীরের কোলাজেন তৈরিতে সহায়ক, যা ত্বক, রক্তনালী, হাড় ও সংযোজক কলার জন্য অপরিহার্য। এটি আয়রন শোষণ বাড়াতে সাহায্য করে, ক্ষত দ্রুত সারাতে ভূমিকা রাখে এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতেও সহায়তা করে। ভিটামিন সি সম্পর্কে কয়েকটি ভুল বিশ্বাস বেশ প্রচলিত। এটি খেলে সর্দি কাশি হয় না। বাস্তব গবেষণায় দেখা গেছে ভিটামিন সি সর্দি প্রতিরোধ করতে পারে না, তবে নিয়মিত গ্রহণ করলে সর্দির স্থায়িত্ব কিছুটা কমতে পারে বা উপসর্গ হালকা হতে পারে। যত বেশি ভিটামিন সি তত বেশি উপকার, এটিও একটি মারাত্মক ভুল ধারণা। প্রতিদিন 2000 মিলিগ্রামের বেশি ভিটামিন সি গ্রহণ করলে ডায়রিয়া, পেট ব্যথা, বমিভাব এবং কিডনিতে পাথরের ঝুঁকি বাড়তে পারে। কতটুকু ভিটামিন সি প্রয়োজন? চিকিৎসকরা জানান, প্রাপ্তবয়স্ক পুরুষদের ভিটামিন সি প্রয়োজন দৈনিক প্রায় 90 মিলিগ্রাম, প্রাপ্তবয়স্ক নারীদের ক্ষেত্রে প্রায় 75 মিলিগ্রাম। ধূমপায়ীদের ক্ষেত্রে এই চাহিদা কিছুটা বেশিও হতে পারে। কোন খাবারে পাওয়া যাবে ভিটামিন সি? পুষ্টিবিদদের মতে প্রয়োজনীয় ভিটামিন সি পেতে সাপ্লিমেন্টের উপর নির্ভর করার দরকার নেই। সহজলভ্য খাবার থেকেই পাওয়া যায়, যেমন কমলা, লেবু, পেয়ারা, কাঁচামরিচ, টমেটো, ব্রকলি, পালং শাক ইত্যাদি। চিকিৎসকদের মতে সুস্থ থাকতে ভিটামিন সি অপরিহার্য হলেও অতিরিক্ত সাপ্লিমেন্ট গ্রহণ কোনোভাবেই নিরাপদ নয়। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সবচেয়ে কার্যকর উপায় হল সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও স্বাস্থ্যকর জীবনযাপন। শিমুল হোসেন, সময় সংবাদ।